এই দুটো পেঁয়াজ পাতা দাও না। হ্যাঁ, পেঁয়াজ পাতা দিয়ে কি করবি? রান্না। কি রান্না করবে আজকে? টেরিয়াকি চিকেন খাবে? দেখা যাক। নাও পেঁয়াজ পাতা। থ্যাংক ইউ। পেঁয়াজ পাতা ট্রান্সফার টু। টেরিয়াকি চিকেন আসলে আইডিয়াটা আমার নয়, আমার এক ভিউয়ার্স বন্ধু ইউটিউবে আগের ভিডিওটা দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিল, সাজেস্ট করেছিল আমাকে এই রেসিপিটার কথা। তো আমি দেখলাম লকডাউনের বাজারে বাড়িতে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দিয়ে এই রেসিপিটা ইজিলি বানানো যাবে। আর মোস্ট ইন্টারেস্টিংলি এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ ইজি, তোমরাও বাড়িতে বানাতে পারবে, একদম সোজা। আর যারা চাউমিন বা অন্য কোনো রেস্টুরেন্টে এটা খেয়েছো তারা তো জানোই এটা কতটা টেস্টি। সো হাই গাইস, আই এম কমলিকা অ্যান্ড ওয়েলকাম টু ফুডি বাঙালি। আসলে টেরিয়াকি চিকেনটা চাইনিজ কুইজিন হলেও এটা কিন্তু জাপানিজ কুইজিনের কুকিং টেকনিক থেকে ইনফ্লুয়েন্সড হয়ে এসেছে। জাপানিজ ভাষায় টেরি মানে হচ্ছে শাইন বা গ্লসি ব্যাপারটা, আর ইয়াকি মানে কুকিং মেথডটাকে রেফার করা হয়, মানে গ্রিলিং বা বয়লিং। তো দেখে নিই চলো ফার্স্টে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এটা বানানোর জন্য। টেরিয়াকি চিকেনের মেন ইনগ্রিডিয়েন্টস হলো চিকেন, আমি এখানে 250 গ্রাম নিয়েছি, এভাবে কাটা। আমি আসলে লেগ পিসের বোনলেস চিকেনকে রেফার করব বিকজ সেটা একটু বেশি জুসি হয়, আর রেস্টুরেন্টে ম্যাক্সিমাম লেগ পিসের বোনলেসই ইউজ করা হয়। টেরিয়াকি চিকেনের টেরি বা শাইনটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তার জন্য আমরা ইউজ করব হানি বা সুগার। তো যাদের বাড়িতে মধু নেই তারা সুগার ইউজ করতে পারো, ব্রাউন সুগার হলে বেটার হয়। এছাড়াও যেগুলো লাগবে সোয়া সস, চপড গার্লিক জিঞ্জার, আর যেগুলো লাগবে সেগুলো হলো নুন, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স আর ভিনিগারটা অপশনাল। আর গার্নিশিং এর জন্য সাদা তেল আর পেঁয়াজ পাতা থাকলে ভালো হয়। তোমরা দেখেছো আমি কিভাবে পেঁয়াজ পাতাটা কালেক্ট করেছি পাশের বাড়ির ছাদ থেকে। অথেন্টিক জাপানিজ কুইজিনে জাপানিজরা এখানে সাকে বা মিরিন ইউজ করে, এটা এক ধরনের রাইস ওয়াইন। তোমরা বাড়িতে হোয়াইট ওয়াইন থাকলেও ইউজ করতে পারো, কিন্তু আমার বাড়িতে ওয়াইন মানে বুঝতেই পারছো, ওয়াইন ছাড়াও এটা মানে সিমিলার টেস্টই পাওয়া যাবে। তো ওয়াইন ছাড়াও এটাকে ভালোভাবেই বানানো যায়। তো চলো তাড়াতাড়ি দেখে নিই রেসিপিটা। ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। 1 টিস্পুন নুন, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 2 টেবিলস্পুন কর্নফ্লাওয়ার, 1 টিস্পুন সোয়া সস। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। টোয়েন্টি মিনিটস মতো রেখে দিতে হবে। এবার টেরিয়াকি সসটা বানাবো। একটি পাত্রে 3 টেবিলস্পুন মতো সোয়া সস, 2 টিস্পুন হানি, এখানে যাদের হানি নেই তারা চিনি ইউজ করতে পারো সাবস্টিটিউট হিসেবে। এরপর 1 টিস্পুন চিলি ফ্লেক্স, 1/2 টিস্পুন ভিনিগার। এখানে চিলি ফ্লেক্স আর ভিনিগারটা অপশনাল, তোমরা চাইলে নাও ইউজ করতে পারো। আমি টক মিষ্টি ঝালের একটা ব্যালেন্স করার জন্য অ্যাড করছি। এরপর 2 টেবিলস্পুন জল মিশিয়ে নেব। বাজারে টেরিয়াকি সস অনেক সময় রেডিমেডও কিনতে পাওয়া যায়, তোমাদের কাছে যদি থাকে তাহলে ইউজ করতে পারো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। টেরিয়াকি সস রেডি। এবার একটা কড়াইয়ে একটু তেল দিয়ে, তেলটা গরম হলেই ম্যারিনেটেড চিকেনটা ছেড়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত এটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে মিডিয়াম ফ্লেমে, ততক্ষণ ওটাকে ফ্রাই করতে হবে। তারপর আমাদের বানানো টেরিয়াকি সসটা ঢেলে দেবো।
সাথে চপড গার্লিক জিঞ্জারও দিয়ে দেবো। 1 টেবিলস্পুন মতন চপড গার্লিক অ্যান্ড 1 টেবিলস্পুন মতন চপড জিঞ্জার অ্যাড করে দেবো। এবার ভালো করে নাড়তে হবে। একটু জল অ্যাড করতে পারো। আন্দাজ মতো নুন দিয়ে দিতে হবে। যদি গ্রেভি রাখতে হয় বেশি তাহলে আর একটু বেশি জল অ্যাড করতে পারো, আর যদি আমার মতন ড্রাই পছন্দ করো তাহলে আর একটু বেশিক্ষণ ধরে নাড়তে হবে। এবার একটু সাদা তিল ছড়িয়ে দেবো। টেরিয়াকি চিকেন রেডি অলমোস্ট। পেঁয়াজ পাতা থাকলে পেঁয়াজ পাতা দিয়ে গার্নিশ করে নিতে পারো, দেখতে ভালো লাগবে আর টেস্টটাও ভালো হয়। এটা তোমরা স্টার্টার হিসেবেও খেতে পারো শুধু শুধু, বাট আমি একটু স্টিকি রাইস আর সটেড ভেজিস দিয়ে খাবো। জাপানিজরা এখানে সুশি বানানোর রাইস হাকুমাকি রাইস বলে, সেটা ইউজ করে, কিন্তু আমরা তো বাঙালি তাই গোবিন্দভোগ চাল দিয়ে স্টিকি রাইস বানিয়ে নিয়েছি। এই ফার্স্টটা খোলো। এই তো দারুণ দারুণ, দারুণ, ফার্স্ট ক্লাস। তাই তো, আরে চাই নাকি? দারুণ দারুণ হয়েছে। বাহ, ঘরে বসে বসে সুন্দর সুন্দর খাবার, দারুণ হয়েছে। তাহলে খুশি তো এরকম একটা প্রতিবেশী পেয়ে? হ্যাঁ, আমার তো জিভে জল এসে যাচ্ছে। আর এত সুন্দর প্লেটিং হয়েছে, মনে হচ্ছে আমি রেস্টুরেন্টেই খেতে এসেছি। আর আমার বোন ঝিলিক এত সুন্দর রান্না করছে, আমাকে একটুও মিস করতে দিচ্ছে না যে রেস্টুরেন্টে আমি যেতে পারছি। তোমরাও যদি চাও রেস্টুরেন্টকে মিস না করতে, চট করে ফলো করো ফুডি বাঙালি আর বানিয়ে ফেলো এইসব নতুন নতুন রেসিপি। দারুণ, থ্যাঙ্কস ঝিলিক। ওয়েলকাম। তো লকডাউন রিয়েলাইজেশন হলো আমার প্রতিবেশীরা আমার মতো একটা প্রতিবেশী পেয়ে ভীষণ খুশি। আর যারা আমাকে পাশের বাড়িতে পাওনি তারা নিজেরাই ট্রাই করে নাও রেসিপিটা বাড়িতে। কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। সো গাইস, বলো ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দাও, না ভালো লাগলেও করতে পারো, ফ্রি তো। তো আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে আমরা কিছু ফান্ড রেজ করছি। আসলে আমরা তো ভালো মন্দ খাচ্ছি রোজ, অ্যান্ড খেয়ে ভালো ভালো ছবিও পোস্ট করছি, কিন্তু এরকম অনেকেই আছে যারা দুবেলা ভালো করে খেতে পাচ্ছে না। তো চলো গাইস, আমরা আজকে তাদের পাশে দাঁড়াই। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও আমাকে পার্সোনালিও পিং করতে পারো, আর লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সব দেখে নিতে পারো। আশা করবো তোমরা সবাই এগিয়ে আসবে আমাদের সাথে, যারা খেতে পাচ্ছে না আর যারা স্ট্রিট অ্যানিমালস, স্পেশালি যারা আমাদের উপর ডিপেন্ডেন্ট, তাদের পাশেও আমাদের দাঁড়ানো উচিত এখন। আর তোমরা ফেসবুক গ্রুপে জয়েন করতে চাইলে এক্ষুনি অ্যাড রিকোয়েস্ট পাঠিয়ে দাও, আর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর ঘরের ভেতরেই থেকো, বাইরে বেরিও না। আর যারা খেতে পাচ্ছে না প্লিজ তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দাও। ভালো থেকো।